সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার হারবাং নামে একটি জায়গায় এসেছি। এটি একটি প্রত্যন্ত গ্রাম। ভাবছিলাম বৃষ্টি হচ্ছে, একটি কাজে আসছি, হাঁটছি বৃষ্টির মধ্যে, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে। ভাবছি এই গ্রামটি আপনাদের দেখাবো। প্রত্যন্ত গ্রাম যেমন হয় ঠিক এটাও। এখানে অবশ্য পাহাড় আছে, ছোট ছোট পাহাড়। পাশ দিয়ে একটি ছোট্ট একটি নদী বা খাল বয়ে গেছে। এই যে ওই পারে যেতে একটি স্টিলের ব্রিজ তৈরি করা হয়েছে এখানে। এই যে দেখুন, বৃষ্টি হচ্ছে কিন্তু বৃষ্টির মধ্যে চমৎকার প্রকৃতি। আমি এই দিক দিয়ে নেমে যাব। আমিও জানি না এই গ্রামটি কোথায় কি আছে। ভিডিও আঁকার চ্যানেল ইন্সপায়ার্ড হয়েছে রিল্যাক্সিং ওয়াকার নামে একটি চ্যানেল থেকে। সেটি কোথাকার চ্যানেল জানি না, তবে হেঁটে হেঁটে সমস্ত গ্রাম, বন্দর, শহর ইত্যাদি ওই চ্যানেলটিতে দেখানো হয়। তো আমিও চিন্তা করেছি এখন থেকে বেশ আগে যে আমি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সরকারি কাজে, ব্যক্তিগত কাজে। তো বাংলার পথ প্রান্তর, বাংলার গ্রাম, বাংলার বাজার, বাংলার শহর ইত্যাদি যদি আমি বাংলাদেশের আপামর জনগণের মাঝে ছড়িয়ে দিতে পারি, এবং বাংলার জনগণ যদি আমার ভিডিওগুলো বা এই যে প্রত্যন্ত গ্রাম, বাংলা শহর, বন্দর ইত্যাদি যদি ভালো বেশি পছন্দ করে ফেলে, তাহলে আমার সার্থকতা। এবং এখন আস্তে আস্তে আমার ভিডিওগুলোর গ্রহণযোগ্যতা বাড়ছে। বাংলাদেশে এই ধরনের ভিডিও খুবই নতুন। বাংলাদেশে কোনো বড় চ্যানেল নেই এই ওয়াকিং স্ট্রিট বা হেঁটে হেঁটে বিভিন্ন শহর, বন্দর, গ্রামগঞ্জ বিভিন্ন কিছু দেখানো, এরকম কোনো বড় চ্যানেল নেই। এই জন্য জনপ্রিয়তাও এখনও পায়নি। তবে আমি বিশ্বাস করি যে এই ভিডিওগুলো অবশ্যই জনপ্রিয়তা পাবে। অনেক দর্শক আছে যারা এগুলো দেখতে চায়, তাই হয়তো জানে না। এই যে দেখুন, এটা একটি ছোট্ট একটি পাহাড়। এই পুরো পাহাড়টিকেই কবরস্থান বানানো হয়েছে। এখানকার কবরস্থান এটি। এই যে টিলার পাশে দেখুন ধান ক্ষেত। চমৎকার একটি মনোরম একটি দৃশ্য। বৃষ্টি হচ্ছে। আমি এরকম পরিবেশ খুবই পছন্দ করি, ভালোবাসি। হয়তো আপনারাও অনেকেই ভালোবাসেন, কারণ এই পরিবেশ, এই দৃশ্য ভালো না বেশি থাকা যায় না, সাথে বৃষ্টি। তো যা বলছিলাম, বাংলাদেশের জনগণের কাছে এই যে হেঁটে হেঁটে শহর, বন্দর, নদী, গ্রামগঞ্জ বিভিন্ন কিছু দেখানোর যে আমাদের ক্ষুদ্র প্রয়াস, আশা করি আস্তে আস্তে এটা বাড়বে এবং আমি তার সুফল পাচ্ছি কিছু। আমি ভালোবেসে গ্রাম বাংলা, ভালোবেসে এই ভিডিওগুলো করি। হয়তো আপনারা অনেকেই এই ভিডিওগুলো চান। আমি এই ভিডিওগুলো আপনাদের সাড়া পেলে আরও করব, এবং আমার ইচ্ছা আছে বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরের ভিডিও আমি করব। অনেকগুলো করা হয়ে গেছে ইতিমধ্যে, প্রায় 26 না 27টি জেলা শহরের ভিডিও করা হয়ে গেছে আমার চ্যানেলে আছে, এবং অনেক কিছু উপজেলার ভিডিও আছে, আবার অনেক গ্রামগঞ্জ, হাট, পাহাড়ি হাট, বিভিন্ন জনপদের ভিডিও আমি আপলোড দিয়েছি। আশা করি আপনারা দেখে থাকবেন। এই যে দেখুন টিলাটি,
ইউক্যালিপটাস গাছ দিয়ে ঘেরা। আমি আপনাদের সাথে আমার ভিডিওতে কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি আমাদের এই গ্রাম দেখাতে। দেখুন ধান ক্ষেত, পুরোটাই ধান ক্ষেত। কি সুন্দর দৃশ্য, আমার খুব ভালো লাগে। এই যে পাশে একটি টিলা বা পাহাড়, ছোট পাহাড়, এটাকে কবরস্থান বানানো হয়েছে। আর এই যে এটা মেঠো পথ দিয়ে আমি যাচ্ছি, তবে বৃষ্টি হলেও কিন্তু কাদা নেই। এটি শক্ত পাথুরে বা বালি, বড় বড় বালিকণার মাটি। এখানে একটু কাদা হয় না। খুব স্বাচ্ছন্দ্যভাবে এই বৃষ্টির মধ্যেও হেঁটে যাওয়া যায়। আপনাদের মাঝে কিছু কথা বলার পাশাপাশি আমার এই যে চমৎকার এই গ্রাম দেখানো হচ্ছে, আমারও গ্রামটি দেখা হচ্ছে, আমার অনেক ভালো লাগছে। দর্শক মণ্ডলী, আমার যে লক্ষ্য উদ্দেশ্য বা ভালো লাগা আপনাদের মাঝে আমি কিছুটা শেয়ার করলাম। আপনারাও শেয়ার করবেন, আপনারা কমেন্ট করবেন, আপনারা আমার ভিডিও পছন্দ হলে লাইক দেবেন এবং আমার যে চ্যানেল বিডি ওয়াকার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি অবশ্যই ভালো ভালো ভিডিও দেব আশা করি, চেষ্টা করব। আমি প্রফেশনাল না, কিন্তু আমার ইচ্ছা আছে যদি আমি সাড়া পাই তাহলে প্রফেশনাল ভিডিওগ্রাফার সঙ্গে করে আমি ভিডিওগুলো করব। দেখুন কি চমৎকার গ্রাম, আমার কাছে এত সুন্দর লাগছে। এই যে, আর দর্শক মণ্ডলীর ভিডিওটি আমি এখানেই শেষ করব। আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন ভিডিওতে, আশা করি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আমার পাশে থাকবেন।